হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই আনবক্সিং ভিডিও। আর একটু পরে আমার দারাজের ডেলিভারি চলে আসবে। দেখি ডেলিভারির কী অবস্থা। আইটেম না কোনো অর্ডার তো ছিল। ওকে, সো আমার ডেলিভারি চলে আসছে, এখন হবে আনবক্সিং। ওকে, লেটস স্টার্ট দি আনবক্সিং। আনবক্স করার আগে প্রোডাক্টের লিস্ট কোথাও একটা দেখাই দিবি। আর আমার বিল আসছিল 874, কিন্তু এখানে আমার বিল আসছে 440। পরে দেখলাম যে আমি 6টা আইটেম অর্ডার দিছি, কিন্তু আসছে হলো 4টা আইটেম। ওরা বলছে যে 2টা আইটেম পরে আসবে। সো লেটস সি কোন 2টা আসে নাই। হে What the hell? Hey. Okay. Wow, Horlicks biscuit. এটা ঠিক আছে, এটা একটা অর্ডার দিয়েছিলাম, কেম ব্যাক। জেলি খুশবু জেলি স্ট্রবেরি জ্যাম, এটাই অর্ডার দিয়েছিলাম, এটাই এসেছে। cut it open. Yes. Next, হকের ক্ষীর মালাই বিস্কুট 50 গ্রাম, এটা অর্ডার দিয়েছিলাম। লাস্ট বাট নট দ্য লিস্ট, এই এটা হচ্ছে ম্যাগি নুডলস 700 গ্রামের, তাই না? 700 গ্রাম, মূল্য 200 টাকা। That's it. কিছু নাই। সো আমার স্ক্রিন প্রোটেক্টর আর ডিজন মাস্টার, যে দুইটার জন্যই আমি দারাজ অর্ডার করছিলাম, সেই দুইটাই আসে নাই। দ্যাটস রিয়েলি রিয়েলি স্যাড। দেখি ওই দুইটা আসে নাকি আদৌ। আসলে আরেকটা ভিডিও করে রিভিউ করা হবে। বাই বাই।